আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা রাখি কাছে এবং দূরে যে যেখানে রয়েছেন সবাই সুস্থ রয়েছেন, ভালো রয়েছেন, এই শুভকামনা নিয়ে আমি শাহেদ সবুজ আবারও হাজির হয়ে গেলাম সুন্দর একটি কাজ উপহার দেওয়ার জন্য। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে রেডমি নোট 10 প্রো একটি হ্যান্ডসেট রয়েছে। আর এই হ্যান্ডসেটটি আমি ইতিমধ্যেই অন করে নিয়েছি। আর এই হ্যান্ডসেটটিতে যে প্রবলেম সেটি হলো ফ্রন্ট ক্যামেরা টোটালি কাজ করে না এবং কি অডিও কোনো প্রকার সাউন্ড নেই। আজকে এই ফোনটা আমি রিপেয়ার করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং কি উইদাউট ডেড রিস্ক, কোনো প্রকার ডেড রিস্ক ছাড়াই। আপনারা হয়তো জেনেই থাকবেন যে আমার ইউটিউব চ্যানেলে আমি সর্বদাই বলে থাকি যে পোকো X2 X3 তারপরে আপনার নোট টেন প্রো ম্যাক্স এই হ্যান্ডসেটগুলো আমি সবসময় উইদাউট ডেড রিস্ক ফোনগুলো রিপেয়ার করে থাকি। এই মুহূর্তে আমি ক্যামেরা অ্যাপসটি ওপেন করে দেখানোর চেষ্টা করব মূলত হ্যান্ডসেটটিতে প্রবলেম কি। আপনারা দেখতে পাচ্ছেন রিয়ার ক্যামেরা টোটালি কাজ করতেছে, কিন্তু যখনই আমি ফ্রন্ট ক্যামেরা অপশনটি অন করতেছি তখন রিয়ার ক্যামেরাটি হোয়াইট অ্যান্ড ব্ল্যাক হয়ে যাচ্ছে, কিন্তু ফ্রন্ট ক্যামেরা কোনো প্রকারই কাজ করতেছে না। আর এই ফোনটি রিপেয়ার করার জন্য আমাকে যে কাজটি করতে হবে, হ্যান্ডসেটের যে সিপিইউটি রয়েছে সিপিইউটি পারফেক্টলিভাবে রিমুভ করে পুনরায় রিবোলিং করে মাদারবোর্ডের সাথে ইনস্টল করতে হবে, তাহলেই কিন্তু আমাদের এই হ্যান্ডসেটটি রিপেয়ার করা সাকসেস হয়ে যাবে। আরেকটি বিষয় আপনারা অবশ্যই জেনে থাকবেন যে ওয়ার্ল্ড ফার্স্ট সর্বপ্রথম আপনার রেডমি পোকো যে হ্যান্ডসেটের যে প্রবলেমগুলো দেখা দিয়েছিল, পোকো টাচ প্রবলেম, ক্যামেরা প্রবলেম, এই প্রবলেমগুলোর সঠিক সমাধানের যে সেই ভিডিওটি কিন্তু আমার ইউটিউব চ্যানেল থেকেই সর্বপ্রথম ওয়ার্ল্ড ফার্স্ট ইউটিউবে আপলোড করা হয়। আমি অবশ্যই ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওর লিঙ্কটি দিয়ে রাখবো, আপনারা ইচ্ছে করলে সেই ভিডিওটি দেখে আসতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা অবশ্যই জেনে থাকবেন যে আমার ইউটিউব চ্যানেলে প্রায় শতাধিকের মতো পোকো এবং কি শাওমি হ্যান্ডসেটের সিপিইউ রিলেটেড প্রবলেমের যে ভিডিওগুলো সেই ভিডিওগুলো আপলোড করা রয়েছে। আপনারা ইচ্ছে করলে আমার ইউটিউব চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। হ্যান্ডসেটটি রিপেয়ার করার জন্য এই মুহূর্তে আমি হ্যান্ডসেটের যে সিপিইউটি রয়েছে সিপিইউটি আমি রিমুভ করব। আর সিপিইউটি রিমুভ করার সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করে সিপিইউটি রিমুভ করে নিতে হবে। একটি বিষয় মনে রাখতে হবে, সিপিইউ চতুর্পাশে যে ছোটো ছোটো রেজিস্ট্যান্স বা ক্যাপাসিটরগুলো রয়েছে, এক কথায় ছোটো ছোটো যে অসংখ্য কম্পোনেন্টস রয়েছে, সেই কম্পোনেন্টসগুলো যেন আমরা যখন একটি সিপিইউ রিবোলিং করব, হ্যান্ডসেটটি সিপিইউটি যখন রিমুভ করব তখন সিপিইউ চতুর্পাশে যে ছোটো ছোটো কম্পোনেন্টসগুলো রয়েছে সেগুলো যেন কোনোভাবে উঠে না যায়, সেই বিষয়ে কিন্তু গুরুত্বপূর্ণভাবে খেয়াল রাখতে হবে। আর আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে আমার হাতের হ্যান্ডসেটটি সিপিইউটি পারফেক্টলিভাবে এবং কি সেফলিভাবে রিমুভ করা কমপ্লিট হয়ে গিয়েছে। আরেকটি বিষয় অবশ্যই আপনারা খেয়াল করবেন, যারা প্রতিনিয়ত আমার ইউটিউবের চ্যানেলের ভিডিওগুলো দেখেন এবং যারা টেকনিশিয়ান ভাই রয়েছেন তারা আমাকে কমেন্ট করে জানান যে ভাইয়া, আপনি সিপিইউ যখন রিমুভ করেন তখন কেন ফুল স্ক্রিন করে মাইক্রোস্কোপের সহযোগিতা নিয়ে আপনি ভিডিওটি আপলোড করেন না। এক্ষেত্রে আমি একটি কথা বলে রাখি যে আমি সবসময় বলে রাখি যে আমি একজন কাস্টমারের হ্যান্ডসেট যখন রিপেয়ার করি তখন সবসময় কাস্টমারের হ্যান্ডসেট ভেবে কাজ করি না, সবসময় নিজের হ্যান্ডসেট ভেবে কাজ করার চেষ্টা করি। আরেকটি বিষয় আমি সর্বদাই বলে থাকি যে আমি উইদাউট ডেড রিস্ক আমি ফোনগুলো রিপেয়ার করি। তো আমার যে সাকসেসের যে হার সেটি 100%। আজও অবধি আমি যতগুলো ফোন রিপেয়ার করেছি, প্রায় কয়েকশো, 3 থেকে 400 হ্যান্ডসেট মিনিমাম আমি রিপেয়ার করেছি, সবগুলো সেটই আমি 100% এ পর্যন্ত একটি হ্যান্ডসেটও আমার কাছে ডেট হয়নি। আর এর পিছনে যে মূল কারণ সেটি হলো, আমি যখন হ্যান্ডসেটের সিপিইউটি রিমুভ করি তখন আমি মাইক্রোস্কোপের কোনো প্রকার সহযোগিতা নেই না। এর পিছনে যে কারণ সেটি হলো যে মাইক্রোস্কোপের সহযোগিতা নিলে হয়তো ভিডিওটি অনেক দেখতে সুন্দর লাগবে, ভিউয়ার্সরা অনেক আগ্রহী হবে এবং কি আমার ইউটিউব চ্যানেলের ভিউ বাড়বে, লাইক কমেন্ট বাড়বে। তারপরেও কিন্তু আমি মাইক্রোস্কোপের সহযোগিতা নিয়ে আমি হ্যান্ডসেটের সিপিইউটি রিমুভ করি না। এর পিছনে যে মেন কারণ সেটি হলো, মাইক্রোস্কোপ দিয়ে যখন হ্যান্ডসেটের সিপিইউটি রিমুভ করা হয় সত্যিকার অর্থে তখন হট গানের হিট এবং কি সিপিইউর যে মেজারমেন্টের যে ব্যাপারটা রয়েছে সেটা অ্যাকুরেট বোঝা যায় না। সত্যিকার অর্থে সিপিইউ রিমুভ করার ক্ষেত্রে গোপন একটি টিপস রয়েছে যেটি আমি পার্সোনালি ইউজ করি। আর সেটি ইউজ করার জন্য আমি যখন মূলত সিপিইউটি রিমুভ করি তখন যদি আমি মাইক্রোস্কোপ দিয়ে সিপিইউটি রিমুভ করি তাহলে সেই গোপন টিপসটি আমি ইউজ করতে পারি না। আর সেই গোপন টিপসটি আজকে আপনাদেরকে আমি শিখিয়ে দিব। আর আশা রাখি আপনারাও যারা যারা সিপিইউ রিলেটেড কাজ করতে ইচ্ছুক এবং কি সিপিইউ রিবোলিং করা নিয়ে যাদের দুর্বলতা রয়েছে তারা যদি এই টিপসটি অ্যাপ্লাই করেন
তাহলে অবশ্যই 100% সফলতার মুখ দেখবেন। আর সেই টিপসটি আমি অবশ্যই আপনাদেরকে আমি বলে দিব। আপনারা ফুল ভিডিওটি ওয়াচ করতে থাকুন এবং কি ভিডিওর যে কোনো একটি অংশে অবশ্যই সেই টিপসটি আপনাদেরকে দিব যে কেন আমি মাইক্রোস্কোপের মাধ্যমে সিপিইউগুলো রিমুভ করার ভিডিওটি আপলোড করি না, আমি মাইক্রোস্কোপ ছাড়া সিপিইউটি রিমুভ করি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার হাতের হ্যান্ডসেটে যে সিপিইউটি রয়েছে, সিপিইউটি কিন্তু পারফেক্টলিভাবে রিমুভ করে ক্লিন করে রিবুলিং করা কমপ্লিট হয়ে গিয়েছে। আর এই মুহূর্তে আমি হ্যান্ডসেটের যে মাদারবোর্ডটি রয়েছে, মাদারবোর্ডের সাথে সিপিইউটি ইনস্টল করব। আরেকটি বিষয়, আপনি যদি আমাদের ইউটিউব পরিবারে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং কি বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিবেন। যারা পোকো রেডমি ইউজার রয়েছেন, যাদের হ্যান্ডসেটগুলোতে মূলত সিপিইউ রিলেটেড প্রবলেম, তারা যেন এই ভিডিওগুলো দেখতে পারে এবং কি সঠিক সমাধানের যে ওয়ে সেটি জানতে পারে। অনেক ভাই রয়েছেন দ্বিধাদ্বন্দ্বে যে ফোনগুলো মূলত আপগ্রেড করার পরপরই মূলত টাচ প্রবলেম, ক্যামেরা প্রবলেম, সাউন্ড প্রবলেম দেখা দেয়। তো অনেক ইউজারই রয়েছেন তারা ভেবে নেন যে হ্যান্ডসেটগুলো হয়তো নেক্সট আপডেটে, যখন নেক্সট আপডেট আসবে তখন হয়তো ফোনগুলো রিপেয়ার হয়ে যাবে। মূলত বিষয়টি কিন্তু এরকম না। মূলত যখন অনলাইনের মাধ্যমে হ্যান্ডসেটটি আপগ্রেড করার চেষ্টা করা হয়, যখন হ্যান্ডসেটটি রিকভারি মোডে গিয়ে ফোনের যে সফটওয়্যারটি আপগ্রেড হয়, তখন সিপিইউটি ওভারহিটিং হয়ে যায়। আর ওভারহিটিংয়ের হওয়ার কারণে সিপিইউর নিচে যে ছোটো ছোটো লেগসগুলো রয়েছে সেই লেগসগুলো ড্রাই হয়ে বিচ্ছিন্ন হয়ে যায়, যার কারণে মূলত এই ধরনের প্রবলেম দেখা দেয়। এখন আসি মেন টপিকে। আমি আপনাদের কাছে কথা দিয়েছি যে আজকে আমি 100% সফলতার যে কারণ, যে প্রত্যেকটা হ্যান্ডসেটে সিপিইউ রিবোলিং করতে গিয়ে আসলে প্রত্যেকটা টেকনিশিয়ান ভাই রয়েছেন যারা মূলত ডেড ডিস্ক নিয়ে থাকেন। আর আমি কেন ডেড ডিস্ক নেই না, কেন আমি সফলতার মুখ 100% দেখি, এর পিছনে যে মেন কারণ সেটি হলো, যখন আমি সিপিইউটি রিমুভ করি তখন মাইক্রোস্কোপের সহযোগিতা নিলে হয়তো সেটি ভিউ বাড়বে, সবাই দেখবে ভিডিওর কোয়ালিটিটা ভালো হয়েছে। কিন্তু আমি ভিডিওর কোয়ালিটির উপর কিন্তু ফোকাস করি না। আমি সবসময় ফোকাস করি যে কাস্টমারের হাতে কিভাবে সেফলি হ্যান্ডসেটটি আমি 100% জেনুইনভাবে রিপেয়ার করে দিতে পারবো এবং কি কাস্টমারের মুখে হাসি ফোটাতে পারবো, সেই দিকেই কিন্তু আমি ফোকাস করি। আর তার পিছনে যে মেন কারণ সেটি হলো, যখন আমি হ্যান্ডসেটের সিপিইউটি রিমুভ করি, আমি সিপিইউটি রিমুভ করার জন্য 385 ডিগ্রি হিট সেলসিয়াস ব্যবহার করি, এয়ার ব্যবহার করি 40। আর সেক্ষেত্রে যখন আমি হট গানের হিট দিয়ে সিপিইউটি রিমুভ করার চেষ্টা করি, তখন সিপিইউর যদি ওভার হিটিং হয়ে যায়, আমার কাছে মনে হয় যে সিপিইউটি ওভার হিটিং হয়ে যাচ্ছে, কিন্তু সিপিইউর নিচে যে লেগসগুলো আছে সেগুলো মেল্ট হচ্ছে না, তখন আমি এক্সট্রা আমার মুখের ফু দিয়ে সিপিইউর যে ওভার হিটিংয়ের যে ব্যাপারটা সেটা আমি কমিয়ে দিই। যার কারণে আমার মুখের ফু এবং কি হট গানের যে ইয়ার দুটো কম্বিনেশন হয়ে সিপিইউটি কোনোভাবেই ড্রাই হয়ে খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। যার কারণে আমি সবসময় 100% সফলতার মুখ দেখি। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু আমার হাতের হ্যান্ডসেটটি সাকসেসফুলিভাবে রিপেয়ার করা কমপ্লিট হয়ে গিয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সটে আবারও কোনো সুন্দর একটি ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।